আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর। তো চলুন আজকের দিনটাও শুরু করা যাক। আজকেও আমরা দিনটা শুরু করি। তো এখন বাজে হচ্ছে 11:35 আর আমি এখন যাচ্ছি হচ্ছে কোচিংয়ে। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। কোচিং 11:30টার দিকে শুরু হয়, আমার যাওয়ার কথা হইলো 11টার দিকে। আমি এখন চাইতেছি হলো 11:35-এর দিকে। মানে কী পরীক্ষা যে দিব, কী পড়তেছি মানে আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, সবাই দোয়া করবেন, সামনে আসছে পরীক্ষা। তো এখন ডিরেক্ট আগে কোচিংয়ে যাই, তারপরে যাই দেখি ওইখানে কী হালচাল। তো ফাইনালি আমি এইমাত্র কোচিংয়ে এসে পৌঁছেছি। এখন যাচ্ছি হলো স্যারের বাসায়। সবাই হয়তো আইসা করছে 3তলা। শুধু কাস্টমাইজ। স্যার আসসালামু আলাইকুম। ঠিক আছে, পড়াশোনার টাইম, পড়াশোনা করব। তো এইমাত্র কোচিং ছুটি দিল আর এখন যাচ্ছি হলো মুক্তি সিনেমা হলের সামনে। এখানে সাগর দাঁড়ায় আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। এই কারণে আমি তাড়াতাড়ি যাইতেছি আর কি ওদেরকে ছেড়েই। তো আজকে কোচিংয়ে ভালোই গেছে, অঙ্কগুলো সব পারছি আলহামদুলিল্লাহ। বাসায় অনেকগুলো অঙ্ক কষ্ট দিয়ে দিছে। এই লাইফ ইজ আ পেইন, মানে আবার শুরু পেইনের জীবন। মানে কবে যে আবার এসএসসি পরীক্ষাটা শেষ হবো, লাইফটা একটু এনজয় করবো, আল্লাহ মাবুদি জানে। যাই হোক, তো আমি এখন যাই, একটু আড্ডা দিই। তো বাসা যাই, পর আবার দেখাবো। ওকে, বাসা যাবো কি বৃষ্টির মধ্যে ফাঁসিয়ে গেছি। কারণ এই বৃষ্টি যতক্ষণ পর্যন্ত না থামবো ততক্ষণ পর্যন্ত আমার এই জায়গায় থাকতে হবে। আবার ব্যাংকেও একটু কাজ আছে, ব্যাংকে যাইতে হইব। বৃষ্টিটাই ভেজা করে দিল। যাই হোক, বৃষ্টি হোক, আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি মানে আল্লাহর রহমত। ঠিক আছে, বৃষ্টিটা শেষ হোক। তো এই বৃষ্টি ভিজা দিনে আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় চলে আসলাম। এই কি পরিমাণ বৃষ্টি যে হইতেছে বাইরে, আল্লাহ। এই বৃষ্টিতে ভিজে ভিজে আইসি হপায়। এখন বাজে হইলো 2:30। তো আমি কত আগে আসতে পারতাম যদি বৃষ্টিটা না হইতো। যাই হোক, আল্লাহর রহমত, বৃষ্টি শরীরের মধ্যেও বর্ষণ হয়েছে। তো এখন কী করবো, এখন গোসল টোসল করবো। একবার গোসল করে গেছিলাম, যেহেতু বৃষ্টিতে ভিজছি আরেকবার গোসল করতে হইব। তো আরেকবার গোসল টোসল করে খাওয়া দাওয়া করে পড়তে বসবো। দেন আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, ফুল ভিডিওটা দেখতে থাকি। তো এখন বাজে হলো বিকাল 5টা আর আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম পড়তে পড়তে। যাই হোক, তো এখন নামাজ পড়বো। নামাজ পড়ার পরে একটু ছাদে যাব। আজকে রাস্তাঘাটের যে অবস্থা, আজকে বের হওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। দেখি নামাজ টামাজ পড়ে ছাদে যাবো না। যাই হোক, দেখি কী করা যায়। তো সবাই আপনারা নামাজ পড়ে নেন। তো রাইট নাও গাইস, আমি এখন আছি হলো আমাদের বাসার ছাদে। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো আমার চাচুর। আর ওই যে জানলা, ওইখানে আমার আপন চাস্তো বড় বোন থাকে, আমার 2টা ভাগ্নি থাকে, দুলাভাই থাকে। ওই যে সেদিনকে দেখছিলেন যে দুলাভাইকে সালাদ দিয়েছিলাম দোকানে, ওই যে ওর হাজব্যান্ড। তো এখানে ভালোই লাগে, ছাদের মধ্যে মাঝে মাঝে উঠি, তখন যে পরিবেশ দেখা যায়। আবার রাত্রেবেলা অনেক বাতাস থাকে আর কি এই জায়গায়, আমার ওই সময় অনেক ভালো লাগে। আর আমি কিন্তু লুঙ্গি পরা আছে, এই কারণে নিচে ভিডিও করতেছি না। তো যাই হোক, চলেন আমরা ছাদের থেকে কিছু সিনেমেটিক ভিউজ নিই, ঠিক আছে?
মাগরিব নামাজ পড়ে আসলাম। মাগরিব নামাজ পড়ে আসার পরে এই যে এখন বই খাতা নিয়ে বসছি। কি করবো আর জীবন, পড়ালেখা ছাড়া জীবন নাকি অকেজো, পড়ালেখা করা ছাড়া জীবন চলে না, কে কইছে? আচ্ছা যাই হোক, কোনো একজন ব্যক্তি মনে বলছে। তো এখন কি করতে হইব? ফুল দমে পড়তে হইব, একদম পড়ালেখা করি। পড়ালেখার সাথে সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই। তো ফ্রেঞ্চ ফ্রাই খাই আর পড়ালেখা করি। আপনারা পড়তে বসেন, যাদের যাদের পড়া আছে। রাখি, আবার দেখা হবে একটু পরে, পড়ালেখা শেষ হোক। মানে খাইতে খাইতে তো পাগল হয়েছে মুখ। বাসায় থাকলে তো আসলে দেই লাভ, পড়লেই এই যে খালি মজার মজার খালি খাওয়ান রাইন্দা দেয় নাই। আমি আমার কইতেছি যে আমি খামো কোন সময় আর পড়মো কোন সময়, এত খাওয়ান দিলে আমি পড়মো কোন সময়? হ্যাঁ, এত খাইলে কি আর আসছে পাস করা যাইব? আচ্ছা যাই হোক, আমার দিয়া গেছে ভালোবাসি, এটা খাইলে পড়ালে ভালো হইব। তা আমি খাই আর পড়ি, আপনারাও দেখতে থাকেন।